শুভ দিন বন্ধুরা, আমি নিশা আপনাদের সকলকে আমার চ্যানেল সাউন্ড অফ পিসে নতুনভাবে স্বাগত জানাই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নতুনভাবে। কারণ গত বছর চ্যানেলটি শুরু করলেও গত 7 মাস ব্যক্তিগত নানান কারণে আপনাদের সামনে আমি ভিডিওস তুলে ধরতে পারিনি। তবে হ্যাঁ, এবার সেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমি আবার নতুন ভিডিওস নিয়ে রেগুলার আপনাদের সামনে হাজির হতে পারবো এমনই আশা রাখি। আপনাদের মধ্যে থেকে অনেকেই আমাকে আমার চ্যানেলের নাম নিয়ে নানান প্রশ্ন করেছেন। তবে তার মধ্যে যে প্রশ্নটি সবথেকে বেশি তা হলো, হঠাৎ করে সাউন্ড অফ পিস নাম দেওয়ার কারণ কি। আজ আমি সেটাই আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের মধ্যে আমার সাথে যারা প্রতিদিনের জীবনে জড়িয়ে রয়েছেন তারা জানেন যে আমি হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকের ছাত্রী। বিশেষত আমি ধ্রুপদ সঙ্গীত ধারার সাথে যুক্ত। আমার সামগ্রিক জীবন ও জীবন দর্শনই ধ্রুপদকে ঘিরে নানান সময়ে নানানভাবে পরিবর্তিত হয়েছে। আমার কাছে জীবনের নতুন দিক, নতুন উদ্দেশ্য ও বাঁচার পন্থা অবধি পরিবর্তিত হয়েছে ধ্রুপদ চর্চার মাধ্যমে। তথাকথিত জীবনযাপনের স্বাভাবিক চাওয়া পাওয়া থেকে সরে এসে আজ কোথাও অনুভব করি আমার জন্য একটি মিনিমাল, সিম্পল, পিসফুল জীবনযাপন করাই প্রাথমিক চাহিদা। আমার জীবনের আগাগোড়া দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য সাউন্ডের অবদান অসামান্য। যে সাউন্ড আমার অগোছালো, অনির্দিষ্ট, অবচেতন জীবনযাপনকে পরিবর্তিত করে একটি নির্দিষ্ট ও কাম্য পথ খুঁজে দিয়েছে, আমার জীবনে পিসকে খুঁজে পেতে সাহায্য করেছে, অর্থাৎ শান্তিকে। আমার আমিত্ব, আমার প্রতিটি সম্ভাব্য গুণকে প্রস্ফুটিত করতে সাহায্য করেছে, তাকে বেষ্টন করেই আমার সামনের জীবনের পথ চলা। আর বলতে পারেন, এই পথ চলার ক্ষেত্রে এই চ্যানেল হলো সেই খাতা যেখানে আমি আমার নানান দিক, আমার নানান সময় নানা অনুভূতি, আমার সঙ্গীত থেকে অঙ্কন, প্রতিদিনের জীবনযাপন থেকে গৃহসজ্জা, আরও নানা দিক তুলে ধরতে চলেছি। আশা করি আপনাদের পাশে পাবো। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি নতুন ভিডিও নিয়ে।